আসসালামু আলাইকুম। আহ, একটা ভিডিও করতেছি আজকে। ভিডিওটা হচ্ছে আপনার ইংল্যান্ডে যে এই দেশে তো ধানের চাষ হয় না, নর্মালি গমের চাষটা একটু বেশি হয়। এই গমটা দেখাচ্ছে আপনাদেরকে। এটা ফাঁক একদম অলমোস্ট হয়ে গেছে, পেকে গেছে। দেখেন, সচরাচর বাংলাদেশে তো খুবই কম দেখা যায় সেটা। তা আজকে সকালে একটু এক্সারসাইজ করার জন্য বের হইলাম, দেখলাম পাশে একটা গমের ক্ষেত। অনেক জায়গা জুড়ে গমের ক্ষেতটা আপনার দেখতেই পাচ্ছেন। অনেক জায়গা জুড়ে, বিস্তীর্ণ জায়গা জুড়ে গমের ক্ষেত। এগুলি নর্মালি একটু ডালু জমিতে হয়, যেখানে পানি জমে থাকে না। ওই রকম জমিগুলোতে চাষগুলো বেশিরভাগ হয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক বিস্তীর্ণ জায়গা জুড়ে, অনেক বড়। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা অনেক সুন্দর না? আর এই জায়গাটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে গোড়া, এখানে যে হর্স রেসিং হয়, এখানে প্র্যাকটিস করানো হয় তাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা ঘোড়া রেডি করানো হচ্ছে তারা প্র্যাকটিস করার জন্য। অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। আমাদের দেশে নর্মালি এরকম জায়গা তো পাওয়াই মুশকিল। আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ইংল্যান্ডে গমের চাষটা একটু বেশি হয়ে থাকে। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। একটু সোনালি কালার দেখা যায়, তাই না? জায়গাটা দেখতে ভালো লাগলো, তাই একটু ভিডিও করে সবার সাথে শেয়ার করলাম।